আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো কোরবানির ঈদ উপলক্ষে বাড়িতে যাচ্ছি, মানে শ্বশুর বাড়িতে যাচ্ছি। তো অনেক দিন পর যাচ্ছি, চিন্তা করলাম কি নিয়ে যাব। যেহেতু কোরবানির দিন অনেকগুলো মাংস থাকে, যে অর্থাৎ বিফের ছড়াছড়ি বলতে পারেন। এজন্য আমি আগের দিন যেহেতু যাচ্ছি তাই চিকেন বিরিয়ানি করে নিয়ে যাচ্ছি। পরের দিন তো গরুর গোশত বলেন, ছাগলের গোশত বলেন, সবাই খাবেই। এজন্য আগের দিন আমি চিকেন বিরিয়ানি করে নিয়ে যাচ্ছি। 3 কেজি পরিমাণ চালের আমি চিকেন বিরিয়ানি করেছি। তো আজকে এই বিরিয়ানি করতে গিয়ে কি কি লাগছে আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আমি কিছু চিকেন নিয়েছি, এগুলো আদা রসুন এবং লবণ দিয়ে আমি ম্যারিনেশন করে রেখেছি। কিছু আলু ভেজে নিয়েছি আর কিছু বেরেস্তা করে রেখেছি। এখানে নিয়েছি পেঁয়াজের পেস্ট, পেঁয়াজ বাটা, অর্থাৎ এটা কালকেও লাগবে, অর্থাৎ কোরবানির সময়ও লাগবে। নিয়েছি রসুন বাটা, আদা পেস্ট করে আমি ফ্রিজে রেখেছিলাম, শক্ত হয়ে গেছে। কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, কিশমিশ নিয়েছি, আলু বোখারা নিয়েছি, কাঠবাদাম এবং পেস্তা বাদাম নিয়েছি গাজর কুচি করে। আর এগুলো হচ্ছে আদা কুচি, আর এগুলো হচ্ছে রসুন কুচি আর কাঁচামরিচ। কেওড়া জল এবং গোলাপ জল এগুলো একেবারে লাস্টের দিকে লাগবে। এছাড়াও আরও লাগবে বিভিন্ন রকমের শুকনো মশলা, এগুলো আমি রান্না করার সময় কোনটা কী দিচ্ছি বলে দিব। এখানে চাল নিয়েছি, আগে বলেছি 3 কেজি পরিমাণ চাল নিয়েছি। আর নিয়েছি 2 কাপের মতো টক দই, এগুলো একটু ফেটে নিয়েছি টক দইগুলো। এখন আমি চুলো একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেখানে তেল দিয়ে দিলাম। প্রায় 2 কাপের থেকে আর একটু বেশি আমি তেল দিয়েছি। সাথে 1 টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি দিয়ে দিলাম। এগুলো একটু গরম হলে আমি এখানে চিকেনগুলো ভেজে নিব। যে চিকেনগুলো রেখেছিলাম সেগুলো আমি ভেজে নিব। ম্যারিনেশন করা চিকেনগুলো এখন আমি এখানে ভেজে নিচ্ছি। এটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে এই চিকেন যখন চালের সাথে রান্না হবে তখন যাতে এগুলো ভেঙে না যায়। এখানে আমি ব্রয়লার চিকেনটাই নিয়েছি, এটা একটু নরম হয়ে থাকে, এই জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে। তো পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো উপকরণ নিয়েছি আমি। এদিকে চিকেনটা ভাজা হচ্ছে। বেশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায় আর কি। তো অনেকে কিন্তু এই চিকেনটাকে একেবারে কড়কড়া করে ভেজে ফেলেন। তো এরকম কড়কড়া করে ভাজার কোনো দরকার নেই, এগুলো খাওয়ার সময় কিন্তু বেশ শক্ত শক্ত লাগে, তেমন ভালো লাগে না। আবার একেবারে না ভাজলেও ভালো লাগে না, একটু ভেজে নেবেন চিকেন বিরিয়ানিটা করার সময় আর কি। আর চিকেনকে কোনো দিন কিন্তু আগে থেকে রান্না করে রাখতে হয় না, জাস্ট একটু ভেজে নিলে হয়ে যাবে, আর বাকিটা চালের সাথেই রান্না হয়ে যায়। তো সবগুলো চিকেন আমি এখন অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, যতটুকু আমি চাচ্ছি ঠিক ততটুকুতে এসে গেছে, এ কারণে আমি এখন তুলে নিচ্ছি। তো তুলে নেওয়া হয়ে গেলে এখানে যে তেল রয়ে গেল সেখানে আমি আদা কুচি এবং রসুন কুচি দিয়ে দিব। দেখেন চিকেনটা ভাজা হয়ে গেছে। তো এখানে আদা কুচি রসুন কুচি কিন্তু দিয়েই দিয়েছি। সেগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিব। এই কাটা পেঁয়াজগুলো কিন্তু আমি বেরেস্তা করার জন্য দিই নাই, বেরেস্তা আমি আগেই করে রেখেছি, এগুলো জাস্ট রান্না করার জন্য দিচ্ছি। এখানে এবং বাটা পেঁয়াজও দেবো আমি। এই যে বাটা পেঁয়াজ 3 টেবিল চামচ দিলাম। এই যে রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ। 1 টেবিল চামচ থেকে একটু বেশি দিলাম আদা বাটা। তো সবগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে, এবং তখন খেয়াল রাখতে হবে যাতে নিচে পোড়া লেগে না যায়। যেহেতু বেশি করে তেল দিয়েছি পোড়া লাগবে না সহজে, তারপরেও বেশ নাড়াচাড়ার উপরে রেখেছি আমি। এখন দিলাম ধনে গুঁড়ো, প্রায় 1 কাপের থেকে একটু কম। আর এগুলো হচ্ছে বিরিয়ানির মশলা, এখানে যাবতীয় মশলা যত রকমের থাকে সব কিছুই কিন্তু আছে এই বিরিয়ানির মশলাতে। এখানে কেনা মশলার সাথে আমি আরও নিজেও কিছু অ্যাড করেছি। তো সবগুলো একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দইটা দিয়ে দিলাম, আর
দেখতে পাচ্ছেন সবুজ মরিচটা দিয়েছি, আর কি দিয়েছি ওই গাজর যে কুচি দেখিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। দই, গাজর কুচি এবং কাঁচামরিচ একই সাথে দিয়ে দিলাম। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি উল্টে পাল্টে। তো এভাবে কষানো হয়ে গেলে সেগুলো আমি যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেখানে ঢেলে দিচ্ছি। খুব গরম আছে, একটু কষ্ট হচ্ছে। এই হাঁড়িটার ইয়েতে আলাদা ইয়ে নাই বলে বেশ গরম হয়ে যায়, হ্যান্ডেলটা গরম হয়ে যায়। এখন আমি চাল ভেজে নিব। চাল ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দিলাম, আর ওই তেলে আমি তেজপাতা, দারুচিনি এবং কয়েকটা লবঙ্গ দিয়েছি। এভাবে তেলের মধ্যে কিন্তু চাল ভেজে নিলে এগুলো একটু ঝরঝরা থাকে। আর কিছু লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এগুলোতে ভাতের একটু সুঘ্রাণটা বাড়বে আর কি। তো কড়কড়া করে ভেজে নিব চালকে, যতক্ষণ পর্যন্ত ঝরঝরে হয়ে না যায় ততক্ষণ কিন্তু ভেজে নিব। এখন আগের যে পাত্র সেখানে আমি সবগুলো চাল উঠিয়ে নিচ্ছি। আমি পরে কিন্তু আরেকটা পাত্র এটাতে রান্না করব খেয়াল করেছিলাম, কিন্তু চাল বেশি দেওয়ার কারণে একটু লবণ দিয়ে দিলাম। চাল বেশি হওয়ার কারণে আমি শেষে দেখলাম যে এখানে আমি পর্যাপ্ত পানি দিতে পারতেছি না। দিয়ে দিলাম আলু। তো যেটা বলছিলাম, আমি পরে কিন্তু আরেকটা বড় পাত্র পাল্টে নিয়েছি। আলু বোখারা, কিশমিশ এগুলো এখন দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো এগুলোও দিয়ে দিলাম। তো শেষে বড় যে পাত্র নিয়েছি তখন এটা কিন্তু আপনাদেরকে আর দেখাইনি। এই যে একটু পাত্র চেঞ্জ করার পরে এটা সবগুলো একেবারে টকবক করে ফুটছে। এটা অনেক বড় একটা পাত্র দিয়েছি। তো ফোটার পরে অনেকক্ষণ আমি এটা একটা নিচে তাওয়া দিয়ে দমের মধ্যে রাখছি। নিচে তাওয়াটা দিয়ে দিলে হয় কি একটু পোড়া লাগার সম্ভাবনাটা আর থাকে না, সরাসরি তাপটা লাগে না বলে। ভাত প্রায় কিন্তু হয়ে এসছে। আমি একটু চিনি দিয়ে দিলাম, এর আগে কিন্তু লবণ দিয়েছি, আপনারা দেখেছেন। ভালোভাবে উল্টে পাল্টে নিয়েছি। বিরিয়ানি রান্না বলেন আর এই অন্য যে কোনো কিছু বলেন, কিছুক্ষণ পর পর এক একটা কিন্তু দিতেই হয়। এখন প্রায় অনেক কিছু দিয়েছি, আরও কিছু আইটেম হয়তো বাকি আছে, দেখতে পাবেন আপনারা কোনটার পর কি দিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে আমি সমান করে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আবার ঘি। এগুলো হচ্ছে পেস্তা বাদাম এবং কাঠবাদামের কুচিগুলো দিয়ে দিলাম। ভাত কিন্তু প্রায় হয়ে এসছে, একটু পানি আছে নিচে। দিয়ে দিলাম বেরেস্তা। এগুলো সবগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু এগুলো আবার আমি দমে রাখবো। লাস্টের দিকে এসে যে গোলাপ জল, কেওড়া জল এগুলো দিতে হবে। দিলাম গোলাপ জল আর একটু কেওড়া জল। তো এইভাবে দমে রাখলে কিন্তু আমার ভাত রান্না কিন্তু হয়ে গেছে। 5-10 মিনিটের মতো দমে রেখেছিলাম। এখন একেবারে পরিপূর্ণভাবে হয়ে গেছে। ভাতের সবগুলো চাল ফুটে গেছে। মাংস যেহেতু এগুলো আগে ভেজে নিয়েছিলাম, এরপর ভাতের সাথে রান্না হয়েছে। সবগুলো উপকরণ একেবারে আলাদা আলাদাভাবে খুব সুন্দরভাবে হয়েছে। তো এই চিকেন বিরিয়ানি খেতে বেশ মজা হয়েছিল। তো কিছুক্ষণ পর আমরা চলে যাব শ্বশুরবাড়িতে। আমি আলাদা করে বেড়ে নিয়েছি। বেশ বড় একটি হাঁড়িতে বেড়ে নেওয়ার পরে আরও 3টা কন্টেনারে নিতে হয়েছে। তো আশা করি আমার আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। এটা রেসিপি না, জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাইকে কোরবানির ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।